নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ। আমি রেইকি ওয়ার্ল্ড থেকে রেইকি গ্র্যান্ডমাস্টার ডক্টর মানস ঘোষ বলছি। বন্ধুগণ, আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, ঘরে ঘরে অ্যাডিনো ভাইরাসের সংক্রমণ। তো বন্ধুগণ, এই অ্যাডিনো ভাইরাসের সংক্রমণ আমরা যে দেখতে পাচ্ছি, তার জন্য আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। প্রতি বছরই এই ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত আমরা যখন এই ওয়েদারটা চেঞ্জ হয়, শীতের পর এই যে গরম আসে, তখন আমরা দেখতে পাই কাশি, জ্বর, এই সমস্ত লক্ষণগুলো আসতে থাকে। তো এবারে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই আক্রমণটি বেশি পরিমাণে হচ্ছে। আমরা যদি কয়েকটি ওষুধ, হোমিও ঔষধ আমাদের ঘরে রাখি এবং সিমটম অনুযায়ী যদি সেই রোগীকে দিই, তাহলে আশা করি আপনাদের আর ভয় পাওয়ার কোনো কারণ থাকবে না। তো কোন কোন ওষুধ আসতে পারে আমি সেই নিয়ে আলোচনা করছি। তবে শোনা যাচ্ছে, পেপারেও দেখা যাচ্ছে যে অ্যালোপ্যাথিতে সেরকম কোনো ঔষধ নেই, কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে ঔষধ আছে। কারণ হোমিওপ্যাথি ট্রিটস দ্য পেশেন্ট, নট দ্য ডিজিজ। রোগীর চিকিৎসা করে, রোগের নয়। রোগীর কী কী সিমটম দেখা দিয়েছে, সেই সিমটম অনুযায়ী যদি রোগীকে ঔষধ দেওয়া যায়, তাহলে রোগী সুস্থ হয়ে উঠবে। তবে অবশ্যই আমি 2 থেকে এই 7-8 বছর শিশুদের ক্ষেত্রে যেটি হচ্ছে, বিভিন্ন কলকাতায় যেমন হচ্ছে, পাড়াগাঁয়েও এর প্রভাব দেখা দিয়েছে এবং এই বিষয়ে আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা হিসাবে আপনারা ভিড় জায়গাকে এড়িয়ে চলবেন। অবশ্যই ভিড় জায়গায় থাকবেন না। মুখে মাস্ক পরবেন। যারা কাশছে তাদেরকেও আপনি যদি রিকোয়েস্ট করেন যে আপনি মুখে একটা মাস্ক দিন, তাহলে খুবই ভালো হয়। তবে অবশ্যই ভিড় জায়গা এড়িয়ে চলবেন। বন্ধুগণ, আমি কোন কোন হোমিও মেডিসিন আসতে পারে সেই বিষয় নিয়ে এখন আপনাদের বলতে চলেছি। ধরুন, বাচ্চা বলছে কেমন একটা মানে ভালো না লাগা বোধ, একটা ঝিমুনি ভাব, তখনও পর্যন্ত জ্বর আসেনি, অথবা জ্বর এলেও হালকা জ্বর ভাব তার মধ্যে এসেছে। সেক্ষেত্রে আপনারা রাস্টাক্স 30 এই ওষুধটি দিনে 3 বার করে দেবেন। 3 বার করে 2 দিন দেবেন। দিনে 3 বার করে 2 দিন দেবেন। এখন ধরুন 2 দিন দেবার পরেও যদি দেখা যায় যে তীব্র জ্বর এসে গেল, জল পিপাসা প্রচুর আছে, গা হাত পায়ে র্যাশ বেরিয়েছে, সেক্ষেত্রে আপনারা দেবেন একোনাইট 30 দেবেন। যদি জ্বর প্রচণ্ড মাত্রায় আসে, সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন? জ্বর প্রচণ্ড মাত্রায় যদি আসে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন একোনাইট 30। কতক্ষণ ছাড়া এই ওষুধটি ব্যবহার করবেন? আপনারা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ছাড়া ছাড়া দিতে থাকবেন। এরম 4-5 বার দিলেই দেখবেন জ্বর কমে গেছে। তারপরে আপনারা দিনে 3 বার করে 2 দিন ব্যবহার করবেন। এখন ধরুন জ্বর কমলো না, দেখা গেল চোখ লাল, গলা ব্যথা, জ্বর প্রচণ্ড মাত্রায় আছে এবং সমগ্র দেহের তুলনায় মাথায় উত্তাপ বেশি। হ্যাঁ বন্ধুগণ, সমগ্র দেহের তুলনায় মাথায় যদি উত্তাপ বেশি পান, সেক্ষেত্রে বেলেডোনা 30 এই ওষুধটি ব্যবহার করবেন। যদি খুব বেশি জ্বর থাকে, তাহলে আধ ঘন্টা 1 ঘন্টা ছাড়া ছাড়া কয়েকবার দেবেন। জ্বর যদি কমে আসে, সেক্ষেত্রে আপনারা 2 দিন ব্যবহার করবেন, 3 ঘন্টা ছাড়া দিনে 3 বার করে আপনারা ব্যবহার করবেন। এবার জ্বর কমে গেল, কিন্তু খুসখুসে শুকনো বা ড্রাই
কাশি যদি থাকে তাহলে সেক্ষেত্রে ওষুধ হবে রিউমেক্স 6। এই রিউমেক্স 6 এই ওষুধটি আপনারা দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবেন 2 দিন। আবার বলছি, দিনে 3 থেকে 4 বার 2 দিন ব্যবহার করবেন। এবার কাশি কমলো, কিন্তু যদি বলে আমার বুকে ব্যথা, পায়খানা ঠিক মতো হচ্ছে না, জিভ শুকনো, জল পিপাসা অনেকক্ষণ ছাড়া লার্জ কোয়ান্টিটি বেশি পরিমাণ জল খাচ্ছে, সেক্ষেত্রে ঔষধ হবে ব্রায়োনিয়া 30। ব্রায়োনিয়া 30 দিনে 3 বার দেবেন, 2 দিন ব্রায়োনিয়া 30 এই ঔষধটি দেবেন। কিন্তু কাশি যদি না কমে সেক্ষেত্রে জাস্টিসিয়া অ্যাড এই ঔষধটি আপনারা মাদার টিনচার, জাস্টিসিয়া মাদার টিনচার এই ঔষধটি আপনারা 5 থেকে 8 ফোঁটা দিনে 3 থেকে 4 বার আপনারা দিতে থাকবেন। কিন্তু এরপরেও যদি শ্বাসকষ্ট এসে যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারবাবুকে দেখাবেন বা হসপিটালাইজ করবেন। তো বন্ধুগণ, আপনারা এই কটি ঔষধ অবশ্যই বাড়িতে রেখে দিন, সিমটম অনুযায়ী আপনারা বাচ্চাকে দিন। তবে যদি শ্বাসকষ্ট আসে, প্রথমেই ধরুন শ্বাসকষ্ট এসে গেল বা আগে থেকে তাদের শ্বাসকষ্টের অসুখ আছে, সেক্ষেত্রে আপনারা চিকিৎসা না করে আপনারা ডাক্তার দেখিয়ে চিকিৎসা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা রেইকি শিখতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করতে পারেন অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। আমি 35 রকমের এনার্জি হিলিং শিখিয়ে থাকি। এই সমস্ত এনার্জি হিলিংয়ের মধ্যে বেশিরভাগটাই রেইকি সংক্রান্ত। আপনারা ডেসক্রিপশান বক্সে গিয়ে জানতে পারবেন আমি কোন কোন রেইকি বলুন অথবা এনার্জি হিলিং শিখিয়ে থাকি। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। রেইকি ব্লেস ইউ।